উদ্বোধনের পর থেকেই মেট্রো রেল স্টেশন এলাকায় মানুষের উপচে পড়া ভিড়। বিভিন্ন এলাকা থেকে আগত দর্শনার্থীদের চাওয়া উন্নয়নের এমন অগ্রযাত্রা অব্যাহত থাকুক, রচিত হোক নতুন নতুন মাইল ফলক। জয়ন্ত কর্মকারের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রহমান মজনু। মেট্রো রেলের উন্মাদনা এখন সবার মাঝে, যেন ঈদের আনন্দ। তাই তো উদ্বোধনের পর থেকেই দিয়াবাড়ি এলাকায় মেট্রো রেল স্টেশনের পাশে লোকজনের এই সমাগম। কাঙ্ক্ষিত এই দিনের অপেক্ষায় ছিলেন অনেকেই। তাই তো ইতিহাসের অংশ হতে দূর দূরান্ত থেকে তারা ছুটে এসেছেন মেট্রো রেল স্টেশন এলাকায়। ঈদের মতো অনেক খুশি, নতুন মেট্রো রেল উদ্বোধন হলো। কয়েকজনের সাথে কথা বলে জেনেছি যে বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকে তারা এসেছেন এই ইতিহাসের সাক্ষী হতে, এবং তাদের চোখে মুখে এক ধরনের তৃপ্ততা, এক ধরনের উল্লাস উচ্ছ্বাস। আমার অনেক ভালো লাগছে এখানে ঘুরতে এসে। দূর থেকে এসেছে, জামালপুর থেকে, আমার খুবই ভালো লাগছে। নতুন ইতিহাসের সাক্ষী আমরা হতে পারলাম আজকে। মেট্রো রেল উদ্বোধনের মাধ্যমে যে অধ্যায় শুরু হলো বাংলাদেশে, সেটি যেন অব্যাহত থাকে, এমনটাই চাওয়া তাদের। মানুষজন দেখতে আসছে, সবাই ভিড় জমাচ্ছে, তো সত্যি খুব আনন্দের এবং গর্বের লাগতেছে। বাংলাদেশ স্মার্ট হোক, আরও স্মার্ট হোক, বিদেশের সঙ্গে তুলনা দিক। একটা উল্লেখযোগ্য ঘটনা যে এটা আমি দেখার সৌভাগ্য আল্লাহ করে দিলেন আর কি। মেইনলি দেশের একটা অ্যাচিভমেন্ট দেখার জন্যই আসলে আজকে এসেছি। এই মেট্রো রেলের আমরা একজন গর্বিত সদস্য হিসাবে অনেক খুশি লাগতেছে। আমার তো খুবই ভালো লাগছে, উঠবো কবে সেটা অপেক্ষা করতেছি। আগামীকাল এসে এটা উঠবো এবং ঘুরবো। আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আজকে মেট্রো রেলের উদ্বোধন হলেও আগামীকাল থেকে শুরু হবে যাত্রী চলাচল। শুরুতে দিয়াবাড়ি থেকে সরাসরি আগারগাঁ পর্যন্ত চলাচল করবে এই ট্রেন। জয়ন্ত কর্মকার, নাগরিক, ঢাকা।